মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে সকাল 7:30। তো আমি আর সায়ন এখন যাচ্ছি হচ্ছে রকি আইল্যান্ড। তো মোটো ব্লগ হবে, পুরোটা বাইক নিয়ে যাব দুজনেই, ঠিক আছে? তো আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। তো আগে রাস্তায় গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন বাড়ি থেকে বেরোলাম, যাচ্ছি রকি আইল্যান্ড, আমি আর সায়ন। ধরবি কিন্তু, হ্যাঁ ধরবি, টানবো, হ্যাঁ। এই আমরা এখন এন্টার করছি ময়নাগুড়ি দিয়ে, চলে যাব আমরা এখন সামথিং চালসা হয়ে উঠতে হবে উপর দিকে পাহাড়ে। এটা ময়নাগুড়ি বাজার। এইদিকে বাঁ দিকে চলে গেল জলপাইগুড়ি শিলিগুড়ি, আর ডান দিকে চলে যাব আমরা সামথিং চালসা মেডলি হয়ে। সামনে গরুমারা ফরেস্ট। তো ওই রোডটা অসাধারণ, দারুণ, দুইদিকে ফরেস্ট, মাঝখান দিয়ে রাস্তা। আগে দেখাচ্ছি আমি রাস্তাটা। এই যে আমরা এখন এন্টার করছি লাটাগুড়িতে। এটা হচ্ছে ডুয়ার্সের মেইন অ্যাট্রাকশন পয়েন্ট। এই লাটাগুড়ি আমরা ঢুকে গেলাম। লাটাগুড়ির পরে লাটাগুড়ি ফরেস্ট আসবে। লাটাগুড়ি ফরেস্টে দু ধারে গাছ থাকবে, বন থাকবে, আর মাঝখান দিয়ে আমরা যাবো লাটাগুড়ি মেন মার্কেট আর কি, বাজার। এদিকে একদম টোটালটাতে প্রচুর রিসর্ট আছে, টুরিস্ট রিসর্ট, হোটেল। যে আমরা এখন গরুমারা ফরেস্টের ভেতরে, বিউটিফুল রোড, দুই সাইডে বন, আর মাঝখান দিয়ে বাইক চালানোর মজাই আলাদা। রাস্তাটাতেই সকাল সকাল মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টিও হতে পারে, আর একটু সাথে আর হালকা হালকা ঠান্ডা চলছে, ঠান্ডা হাওয়া। তো এই জন্য রাইড করতেও মজা লাগছে এবারে রকি আইল্যান্ডে। তো এবার প্রথমবার যাবো, হয়তো কোনো সময় হয়নি, অন্যান্য জায়গাগুলো ঘোরা হয়েছে, রকি আইল্যান্ড যাওয়া হয়নি। তো দেখা যাক কটার মধ্যে পৌঁছানো যায়। খুব একটা দূর না। এই ফরেস্টটা পার হলে সামনে আসবে পাতাবাড়ি, তারপরে আসবে চালসা, তারপরে চালসা থেকে পাহাড়ে উঠতে হবে, মেডলি হয়ে যেতে হবে রকি আইল্যান্ড। এখন লাটাগুড়ি পার করে এটা হচ্ছে মূর্তি। এদিকে মূর্তি যেতে হয়, ডান দিকে রাস্তা আছে। এই আমার ডান পাশে রাস্তাটা দিয়ে মূর্তি চলে যেতে হয়। মূর্তি রিভার ভেরি ফেমাস। আমরা এখন চলে এসেছি এই যে চালসা বাজারে। চালসা থেকে বাঁ দিকে চলে যায় মালবাজার এই রোডটা, ডান দিকে চলে যায় বীরপাড়া জায়গা, তেলিপাড়া। আমরা যাবো এখন সোজা। এই যে এখান থেকে পাহাড় স্টার্ট হবে। আমরা এই পাহাড় এখন উঠছি। চালসা এই জায়গাটা দারুণ। এদিকে চাপাতা বাগান, মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে পাহাড়ের উপরে একটা বাজার, সামনের থেকে নাকি রাইট দিয়ে যেতে হবে। এখন
হয়তো সামসিং বাজার। এখন এই সামনে থেকে গুগল ম্যাপ বলছে যে রাইট যেতে হবে। বড় সড়ো বাজার। এই যে রাইট যাচ্ছি, রাস্তার কন্ডিশন মনে হয় একটু খারাপ। সামনে গিয়ে কি হয়, সমস্ত জায়গায় গেলে একটু অফ রোডিং করতে হয়। টি গার্ডেন, ইন্টারসেপ্টরে অফ রোডিং হয় না। রাস্তা মনে হয় কন্ডিশন খুবই খারাপ, রাস্তা খুব খারাপ। সায়ন পয়সা, হোয়াট এ বিউটি। দেখ সায়ন, কি জায়গা, ফুল প্লেস। এখানে একটু দাঁড়াবো, এখানে একটু দাঁড়িয়ে ফটো টটো তুলবো, তারপরে যাব আগে। এখানে আমার বাইকটাকে আমি দাঁড় করাই। বেশি সুন্দর লাগছিল না? মানে আমরা এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি, এখান থেকে হয়তো 5-6 কিলোমিটার আরো যেতে হবে ভেতরে। কিন্তু এই জায়গাটাকে এত সুন্দর লাগছে দেখতে। তো আমাদের এখানে এখন একটু রেস্ট হয়ে গেল, তারপর ছবি তুললাম, তারপরে রিলস, ইনস্টাগ্রাম রিলসের জন্য কয়েকটা ভিডিও করলাম। এখন যাচ্ছি সামনে আবার। এই ডান দিকে না বাঁ দিকে? হ্যাঁ সায়ন, ডান দিকে না বাঁ দিকে? তাদের ম্যাপ দেখতে হবে। চা পাতা তুলছে এখানে সবাই। দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর। পাহাড় পাহাড় দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরাতে, পুরো মেঘে ঢাকা পাহাড়। অর্ধেকটা মেঘে ঢাকা, অর্ধেকটা দেখা যাচ্ছে। তুই আগে আসিস এখন এখানে? আগে মৌসম প্লেস। যেটা সামসিং, হয়তো সামসিং বাজার। এখান থেকে উপরে যেতে হবে সোজা। গুগল ম্যাপের উপর ভরসা নেই এই সমস্ত জায়গায়। জিজ্ঞেস করতে করতে যাচ্ছি রাস্তায়। মেঘের মাঝখানে চলে আসছি রে। এনজয় কর একটু, দেখ সিনারিটাকে। রকি আইল্যান্ড এখান থেকে আর মাত্র 2 কিলোমিটার। আমরা ঢুকছি এখন রকি আইল্যান্ডে। কন্ডিশন খুব খারাপ, আর ইন্টারসেপ্টর নিয়ে অফ রোডিং। ওয়েলকাম টু রকি আইল্যান্ড। কোন দিকে? ডান দিকে? আরে বাপরে, অনেকটা নামতে হবে রে। অনেকটা ঢালু। স্টার্ট বন্ধ করেছিল, চলে যাবে, বাট ওটা ইঞ্জিনের জন্য ঠিক না। ওয়াও, এইটাই এই ওদিকে দেখ। ওহো, এই যে এখন এখানে বৃষ্টি হচ্ছে। আমরা ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট, এটা হচ্ছে কি যেন জায়গাটার নাম, রকি আইল্যান্ড। আমরা নিচে যাওয়ার চেষ্টা করব ওখানে। এই যে সায়ন আমাদের, আমরা রেইনকোট পরে আছি। এখন বৃষ্টিটা একটু কমেছে, আমরা নিচে যাওয়ার চেষ্টা করছি।
এটা খুব রাস্তা রে। এই আমরা আমাদের জায়গা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখন বাইকটাকে এদিকে রেখে হেঁটে যেতে হবে হয়তো, দেখি কি করা যায়। বাইকটা নিয়ে যাই না? নিয়ে যাই। আরে থাক, বাইকটা নিয়ে চলে যাবো। রয়্যাল এনফিল্ড কিসের জন্য হয়েছে? এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে। যেদিকে প্রচুর কাদার মধ্যে দিয়ে যেতে হবে, কাদার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। ঠান্ডা না? ও মাই গড, এত ঠান্ডা! ও মাই গড, ফ্রিজের জল মনে হচ্ছে না? Is thinking about you, not doing well. Don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would. We talk on the phone every night. Love to hear your voice. Not sleeping well, and I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I can lay down beside you, I would. এই যে আমরা এখন এখানে এনজয় করছি বসে, কিছু করার নেই, তো জায়গাটাকে উপভোগ করে এখন আমরা বেরিয়ে যাব। অসাধারণ জায়গা। তো আমাদের ঘোরা শেষ, আমরা এখন এই যে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এই সুন্দর জায়গাটা থেকে। অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম। ইন ফিউচারে মামকে নিয়ে আসবো। এখান থেকে যেতে ইচ্ছে করছে না, তবু যেতে হবে যেহেতু বৃষ্টি পড়ছে আর রেইনকোট পরে প্রচণ্ড গরম লাগছে। এই যে আমাদের বাইক, এখন আমরা বেরিয়ে যাব। ও বাইক ওদিকে, বাইক ওদিকে রাখ। আমরা এখন এই যে এখানে খাবো, খেতে চলে এসেছি চালের সাথে। বাইক ওখানে কর, ওখানে রাখ, ওখানে রাখ। হ্যাঁ, আমরা ওই দিকটাতে বসবো, বাইরের দিকে। এখান থেকে ভিউটা দেখছিস শায়ন? এখান থেকে একটা বিউটিফুল ভিউ। আমরা এখানে বসবো, এই ভিউটা দেখবো আর লাঞ্চ করবো। এখন আমাদের খাবার চলে এসছে, ফ্রায়েড রাইস, চিকেন ফ্রায়েড রাইস, চিকেন মাঞ্চুরিয়ান উইথ বোন হয় না যদিও, তো এটা আমি উইথ বোন অর্ডার দিয়েছি, জন্য উইথ বোন এসছে। তো এই যে এখন আমরা খাচ্ছি, খাওয়ার পরে দেখা হচ্ছে। এখন এই যে সব কিছু চেটে পুটে খেয়ে ফেলেছি। এই যে আমাদের শু টু খুলে রেখেছিলাম, এতক্ষণ ধরে পড়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, এই যে এই সুন্দর সিনারিটাকে ছেড়ে।